পাতা ফেলাই যাও মানে 10 কাটা জমি নেই আর কি কথা বলা 10 কাটা লাগাও জমি ছাড়াই ফেলাই যায় টাকা দেয় ওরা পেমেন্ট দেবে না না কার তোমার ভাই চাচাতো ভাইরা না ভাই আর 1 লাখ টাকা দুইজন নিয়ে 50,000 করে কিটা কিটা দুই ভাইতে না দানের পরে নিয়েছে আমাদের কিরম 50,000 দেখলাম পরি রয়েছে না পরি দেখে 3 গুণ দাম তো 50,000 6 গুণ গুণ 5 আর মিল দিতে তো ওই তলা বিল মিল অনেক রাস্তার ধারে জমি না হলে আমার ভালো লাগে না। তোমার আব্বার জমি তুমি পাইছা না 10 কাটা পাইছা 12 কাটা নিয়েছি 1 লাখ টাকা বাপের না ওই আমাদের ঠাকুর গ্রামে ঠাকুর দেখতে নিচ্ছি কিন্তু বাপের জমি পাইছে কি না বাপের এত ওল্ডা কি কব বাড়ি জমি চাইছে তোর মাঠে খাই ফেল যাচ্ছে না কিছু করিনি হইতে ভালো গাছে ওই নাচরা যাইলে শুয়ে থাকতো আমার বাড়ি এনে এসে কাজ কাম করতো না তারা করেছে ওই সময় ওকে দেখতেছেন তো সব মিলি ফিরে বেলায় বড় সাহেবের দুটো আছে ওই ঘরে একটা আছে ছোটো ছেলে ওই ঘরেটা আরো বেশি সব টাই দিতে সব দেয়াল মেয়াল পিছনে ভালো গাছ করতে হবে কষ্ট করতে না করলে যত করবা তত তোমার এটা মনে একটু কম হয়েছে আজ একটু কম হয়েছে ওই এটা একটু বেশি এটা একটু কম হয়েছে বেশি যাবে না কম বেশি করে যাওয়া হয় যাবে নাকি